হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদের জন্য কতগুলো টয় কার নিয়ে এসেছি। তো দেখো গাড়িগুলো কিন্তু রং রং মাখানো গাড়ি। তো বন্ধুরা দেখো, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে এখানে কি কি গাড়ি আছে, ঠিক আছে? তো আমি একটা একটা করে বন্ধুরা ধুয়ে ধুয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, কি কি গাড়ি আছে। তো চলো বন্ধুরা দেখো, প্রথমে আমি এই গাড়িটা তুলে নিলাম, ঠিক আছে। দেখো, ওয়াও, কি সুন্দর কালারটা। দেখো দেখো দেখো, আমি এখন এটাকে ধুয়ে তারপরে দেখবো যে কি কালার আছে আর কি গাড়ি, ঠিক আছে বন্ধুরা। ওয়াও বন্ধুরা, দেখো দেখো কত জল, আর আমি এখন জলের মধ্যে ধুয়ে নিব। দেখো দেখো, সুন্দর করে পরিষ্কার করে নিব। ওয়াও, হো হো হো, দেখো দেখো দেখো, আমি কত সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। ওয়াও ওয়াও, দেখো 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 দেখো, এই দেখো কত সুন্দর গাড়ি। দেখো, এটা বুলেরো থার। ওয়াও, দেখো বন্ধুরা, আমি ধুয়ে নিয়েছি, কি সুন্দর। চলো চলো, এখন আমি রেখে দিই। ওয়াও, তো দেখো এখানে আমি রেখে দিচ্ছি। তো বন্ধুরা নেক্সট কি আছে, চলো আমি তুলে নিই। এখন আমি এটাকে তুলবো। দেখো দেখো দেখো, ওয়াও, দেখো কত সুন্দর কালারিং করা একটা জিসিবি। তো চলো এটাকেও আমি ধুয়ে নিই। ওয়াও, দেখো দেখো দেখো, এদিক দিয়ে মাটি কাটে। এখন আমি ধুয়ে তারপরে তোমাদেরকে দেখাবো যে কি কালার আছে। ও হো হো, চলো চলো, এখন ধুয়ে নিই পরিষ্কার করে। ওয়াও, দেখো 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 দেখো, আমি কত সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, আর কত জল। ওয়াও, দেখো দেখো দেখো, আমি সুন্দর করে পরিষ্কার করে নিব, আর তারপরে তোমাদেরকে বলবো যে কি কালার আছে, ঠিক আছে। হা হা, চলো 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 চলো। ওয়াও, দেখো সুন্দর করে কিন্তু বন্ধুরা পরিষ্কার করে নিয়েছি। এই দেখো হলুদ কালারের জিসিবি। তো চলো এখন আমি রেখে দেবো এটাকে। কত সুন্দর, হো হো, চলো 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 চলো। দেখো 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 দেখো, আমি চালিয়ে রাখলাম। ওয়াও, তারপরে নেক্সট কি আছে, চলো তুলে নি। ওয়াও বাচ্চারা, দেখো দেখো, আমি এখন এটাকে তুলে নিলাম। এটা কিন্তু মালবাহিনী ট্রাক। ওয়াও, তো চলো আমি ধুয়ে তোমাদেরকে দেখাবো যে কি কালার আছে, ঠিক আছে বন্ধুরা। চলো, হো হো। ওয়াও, চলো বন্ধুরা, আমি এখন ধুয়ে নি। দেখো সুন্দর করে পরিষ্কার করে নি, তারপরে দেখাবো যে তোমাদেরকে কি কালার আছে, ঠিক আছে বন্ধুরা। ও হো হো, চলো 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 চলো, আমি সুন্দর করে পরিষ্কার করে নি। ও দেখো দেখো দেখো, কত সুন্দর করে পরিষ্কার করছি আমি। ও দেখো বন্ধুরা, এটা আমার ধোয়া হয়ে গেছে। ও হো, দেখো দেখো দেখো, কত সুন্দর কালার, লাল কালার। ওয়াও, চলো চলো, এটা দিয়ে কিন্তু মাল নিয়ে যায়। তো চলো চলো, এখন আমি রেখে দিই। চলো এখন আমি এখানে রেখে দিলাম। চলো নেক্সটটা তুলে নেব এখন। ওয়াও বন্ধুরা, দেখো দেখো দেখো, একটা ট্রাক্টর পেয়ে গেছি আমি। ওয়াও, দেখো কত সুন্দর, একটা লোক বসে বসে চালাচ্ছে কিন্তু। দেখো দেখো দেখো, কত সুন্দর ট্রাক্টর। ওয়াও, তো চলো আমি তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি কি কালার আছে। তো চলো বন্ধুরা, আমি ট্রাক্টরটাকেও ধুয়ে নি। ওয়াও, চলো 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 চলো, পরিষ্কার করে ধুয়ে নি। ওয়াও, চলো চলো, সুন্দর করে ধুয়ে নি আমি। বাচ্চারা দেখো, ওয়াও, কত সুন্দর করে ধুচ্ছি। ওয়াও,
হো হো, চলো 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 চলো। ওয়াও, দেখো দেখো দেখো, এটাও কিন্তু আমার ধোয়া হয়ে গেছে ট্রাক্টরটা। দেখো এখানে কিন্তু ট্রাকটাই দেখো, ট্রলিটা কিন্তু এই যে লাল, আবার হলুদও আছে। দেখো দেখো দেখো, আবার এই দেখো তিনটে কালার আছে কিন্তু বন্ধুরা, দেখো দেখো দেখো। তো চলো এটাকেও কিন্তু আমি এখন রেখে দিই। ওহো, চলো বন্ধুরা এখন আমি নেক্সটটা তুলে নি। ওহো, দেখো দেখো দেখো, কত সুন্দর একটা ট্রাক, মালগাড়ি। দেখো দেখো, এখন আমি এটাকেও ধুয়ে নিবো আর তোমাদেরকে বলবো যে কি কালার আছে। দেখো, চলো চলো চলো, এখন আমি ধুয়ে নি। চলো ধুয়ে নি, হো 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 হো, চলো চলো সুন্দর করে ধুই। হো হো, লা লা লা, দেখো দেখো দেখো, আমি এখন সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। তারপরে তোমাদেরকে দেখাবো যে কি কালার আছে। চলো চলো চলো। ওহো, দেখো দেখো দেখো, ওয়াও, দেখো বন্ধুরা, হলুদ কালারের একটা মালগাড়ি। দেখো দেখো দেখো, কত সুন্দর। ওয়াও, চলো চলো চলো, পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। এখন কিন্তু আমি এটাকেও রেখে দিব। ওয়াও বন্ধুরা, চলো এখন আমি এটাকেও রেখে দিলাম। এখন নেক্সট আর একটাই আছে, লাস্ট। তো চলো সেটাও আমি তোমাদেরকে দেখাই যে কি গাড়ি আছে আর কি কালার আছে। তো চলো বন্ধুরা, এটাকেও আমি ধুয়ে নিই। ওয়াও বন্ধুরা, সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি লাস্ট গাড়ি। তো চলো এখন আমরা থ্রি পরিষ্কার করি, তারপরে তোমাদেরকে দেখাই যে কি গাড়ি আছে। ওয়াও, দেখো কি মজা জলের মধ্যে ধুতে। ওয়াও, হো হো, চলো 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 চলো। দেখো বন্ধুরা, এটাও কিন্তু পরিষ্কার হয়ে গেছে। ওয়াও, জলটাকে আমি ঝরিয়ে নিচ্ছি ভালো করে। ওয়াও, দেখো দেখো দেখো, এটা কি গাড়ি। দেখো বন্ধুরা, এটা কি গাড়ি, স্পাইডার কার। তো চলো লাস্ট গাড়িটাও কিন্তু আমি ধুয়ে নিলাম। তো চলো এখন আমি এটা রেখে দিব। আর দেখো আমার কিন্তু সমস্ত গাড়ি পরিষ্কার করা হয়ে গেল। হো হো, টাটা বাই বাই।